স্বাগত। তো দেখতেই পাচ্ছেন তো পুরো ভিউ, এটা ব্যাক ভিউ। তো তো এটা খুবই একটা ভালো জায়গা, তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো পুরো রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি, পুরো ফুল ভিউ। তো আপনারা দেখেই বুঝতে পারবেন কীরকম কী ভিউ। তো টোটাল জঙ্গলে আমরা এন্ট্রি করলাম। আপনারা দেখছেন জঙ্গলটা আপনারা দেখুন, যদি বলতে পারেন আপনাদের উত্তর যদি সঠিক হয়, আমার তরফ থেকে একটি চকলেট ফ্রি আপনাদের জন্য।